পানিসাগর মহকুমার বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এমসিএন রেগা ও দপ্তরের প্লেন নন প্লেন প্রকল্পে কোটি কোটি টাকা হরিলুট চলছে মহকুমা বন্যা নিয়ন্ত্রণের নামে সময়ের কাজ সময় শেষ না করে কাগজ কলমে কাজ হয়ে গেছে দেখে লক্ষ লক্ষ টাকার আদ্যশ্রাদ্ধ চলছে দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে পানিসাগর মহকুমা বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের একমাত্র ইঞ্জিনিয়ার পীযুষ মালাকারের নামে চার চারটি নদী ও ছড়ার ভাঙন রোধে সিসি ব্লকের কাজ দেওয়া হয়েছে পীযুষ মালাকার এই এক কোটি টাকার ইমপ্লিমেন্টিং এর দায়িত্বে কাজ করানো ও বিল সাবমিট সমস্ত কিছুই উনার বগল দাবা যে সর্ষে দিয়ে ভূত তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে সেই সরিষাতেই ভূত রয়েছে এদিকে ইঞ্জিনিয়ার পীযুষ মালাকার চারটি কাজের মধ্যে তিনটি কাজ বিলম্বে শুরু করেছেন এবং একটি কাজ এখনো শুরুই করেননি উদ্দেশ্য একটাই কাজ না করিয়ে রেগার লক্ষ লক্ষ টাকা নয় করা কাজগুলো দু হাজার কুড়ি সালের মধ্যে শেষ করার কথা থাকলেও এখনো অবধি একটি কাজও হয়নি তাই জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বাম আমলের মতো রাম আমলেও একই কায়দায় রেগার লক্ষ লক্ষ টাকা নয় ছয় করারও কামায় বাণিজ্য রাখার একটা চক্রান্ত চলছে এদিকে বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার পীযুষ পাবুকে নিয়ে জনমনে খুব রয়েছে মাসের বেশিরভাগ দিন উনি স্ত্রী সন্তান নিয়ে আগরতলার ভাড়া বাড়িতে অফিস কামাই করে দিনের পর দিন কাটিয়ে যাচ্ছেন লক্ষণীয় বিষয় হলো ওনার সমস্ত ইমপ্লিমেন্টিং কাজগুলো উনি সাপ ঠিকাদার রেখে অন্যকে দিয়ে কাজ করিয়ে যাচ্ছেন স্বভাবতই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যে সমস্ত সিসি ব্লক নদীর ভাঙন রোধে তৈরি করার কথা সেই সমস্ত সিসি ব্লক গুণগত মান একেবারে নিম্ন মানের সাপ ঠিকাদার অধিক মুনাফা করার জন্য সিমেন্ট এবং বালির ভাগ অত্যন্ত কম দিয়ে সিসি ব্লকগুলো তৈরি করে নদীর কিনারে বসিয়ে মাটি ফিলিং এবং আবর্জনা ও কলা গাছ ভিতরে ঢুকিয়ে কাজ সেরে নিচ্ছে বলে অভিযোগ যত সংখ্যক সিসি ব্লক বসানোর কথা রয়েছে সেই জায়গায় অতি অল্প মানের সিসি ব্লক বসিয়ে দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন জুনিয়র ইঞ্জিনিয়ার দুর্নীতিগ্রস্ত পীযুষ মালাকার সেক্ষেত্রে সরকারি নিয়ম এবং গুণগত মান কোনোটাই মানা হচ্ছে না কাজগুলো এত নিম্নমানের করা হচ্ছে অল্প বৃষ্টি হলে জলের তোরে সিসি ব্লকগুলো চলে যাবে নতুবা জলে গুলিয়ে যাবে কাজের কাজ কিছুই হচ্ছে না এলাকার সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে ব্যুরো রিপোর্ট হল্লাবুল